Hello, Sanjida here. Today I am here to discuss one of the common mistakes you often make. এখানে দুইটা সেন্টেন্স দেওয়া আছে, একটাতে রং লেখা এবং একটাতে কারেক্ট লেখা আছে। Let's see what it is. তো এখানে ফার্স্ট সেন্টেন্সটা হচ্ছে গিয়ে when a student joins the class, it's important that he or she feel welcomed and included. যেটাতে কারেক্ট লেখা এটাতে দেওয়া আছে when a student joins the class, it's important that they feel welcomed and included. The difference is among he or she and they. তো এখানে they আর he or she কি এমন এফেক্ট ফেললো যে আমরা এখানে রং এবং কারেক্ট বলছি, এখানে কমন মিস্টেক বলে আমরা এখানে এটাকে কনসিডার করছি। when a student বলতে আমরা একটা স্টুডেন্ট বোঝাচ্ছি, a student সিঙ্গুলার। তো এখানে a student সিঙ্গুলার কমন নাউন। তো a স্টুডেন্টের বদলে আমরা তো জানি না তার জেন্ডার কি, সো উই আর ইউজিং হি অর শি as we don't know the gender whether it is a girl or a boy, so we are using he or she as its প্রোনাউন। এটা প্রোনাউন হিসেবে আমরা হি অর শি ব্যবহার করে থাকি এরকম লিখতে গেলে, বাট এটা অ্যাকচুয়ালি রং হিসেবে কনসিডার করা হতে পারে। কেন, এটার কারণটা আমি একটু বলবো। when a student যখন আমরা বলি তখন আমরা তো জানি না এটার জেন্ডারটা কি অ্যাকচুয়ালি। তো আমরা যদি জেন্ডার না জানা থাকে তখন আমরা হি অর শি না বলে প্রোনাউন হিসেবে হি অর শি ইউজ না করে উই ক্যান ইউজ দে। এখন আপনাদের মধ্যে একটা কোয়েশ্চেন থাকতে পারে, দে কেন ইউজ করবো? দে হচ্ছে গিয়ে থার্ড পারসন প্লুরাল নাম্বার, এটা তো প্লুরাল প্রোনাউন, তো এটা কেন ইউজ করা হবে, এটা আমি কেন সাজেস্ট করছি। টু বি অনেস্ট, দে একটা প্লুরাল প্রোনাউন, তবে এইটা সিঙ্গুলার হিসেবে কনসিডার হতে পারে যখন এখানে একটা কমন নাউন থাকবে সাবজেক্ট হিসেবে, সিঙ্গুলার কমন নাউন থাকবে, কিন্তু আমরা তার কোনো জেন্ডার জানবো না। যেহেতু কমন নাউন তাই আমরা এটার জেন্ডার জানার কথাও না, এটা বই না কি গার্ল এগুলো আমরা জানবো না। এক্ষেত্রে আমরা স্টুডেন্ট বলার পরে তার instead of using he or she we can use they, আর এই ক্ষেত্রে দেটা কিন্তু সিঙ্গুলার প্রোনাউন হিসেবে ইউজ হচ্ছে, কারণ এখানে আমরা স্টুডেন্টের জেন্ডারটা জানি না। জেন্ডারটা না জানার কারণে এটা এখানে আমরা দে ইউজ করতে পারবো। আরেকটা এক্সাম্পল যদি দেই, if I give another example, একটা কমপ্লেক্স সেন্টেন্স লিখি। if a child spends too much time in front of television, in front of television, এখানে আমরা if a child spends too much time, একটা চাইল্ড লিখেছি, তো আমরা এখানে প্রোনাউন হিসেবে চাইল্ডের প্রোনাউন হিসেবে কিন্তু হি অর শি লিখি। আমাদের রাইটিং টাস্ক এক্সামে হি অর শি লিখি, কারণ আমরা জানি না, as we don't know about the gender, চাইল্ডটা কি ছেলে নাকি মেয়ে, তো আমরা দুইটাই ইউজ করি। তো এই ক্ষেত্রে কিন্তু এটা ইনফর্মাল হিসেবে কনসিডার করা হতে পারে যদি আমরা এরকম লিখি। তো if a child spends too much time in front of television, he or she may develop illness such as কি হতে পারে, কি ডেভেলপ হতে পারে, obesity হতে পারে, obesity। ওকে, একটা সেন্টেন্স লিখলাম, কিন্তু এইটা কিন্তু গ্রামাটিক্যালি কারেক্ট হবে না। গ্রামাটিক্যালি যদি কারেক্টও হয়, আমাদের এখানে ইনফর্মাল হি অর শি ইউজ করার কারণে এটাকে ইনফর্মাল হিসেবে কনসিডার করা হতে পারে। তো সেক্ষেত্রে আমরা ইনস্টেড অফ ইউজিং হি অর শি, হোয়াট উই ক্যান ইউজ ইজ, আমরা লিখতে পারি if a child spends, এখানে আমরা হি অর শি এর পরিবর্তে দে ইউজ করতে পারবো। উই ক্যান ইউজ দে। কেন? কারণ এখানে চাইল্ডের জেন্ডারটা আমরা জানি না, ইটস আননোন টু আস, উই আর আনফ্যামিলিয়ার অ্যাবাউট দ্য জেন্ডার অফ দ্য চাইল্ড, সো ইনস্টেড অফ ইউজিং হি অর শি উই ক্যান ইউজ দে। উইল ট্রাই টু প্রিপেয়ার আওয়ারসেলফ অ্যাজ দ্য বেস্ট, এবং আমরা এইগুলো কমন মিস্টেকগুলো না করার চেষ্টা করব। থ্যাংক ইউ ফর ওয়াচিং, ইউ ইন দ্য নেক্সট ভিডিও। থ্যাংক ইউ।